পরপর 6 বার আফটার শক। ধুলিস্বাদ নেপাল তিব্বতের বিস্তীর্ণ এলাকা। সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে মৃতের সংখ্যা। নতুন বছরের শুরুতেই ভয়াবহ ভূমিকম্প। কেঁপে উঠল নেপাল সহ তিব্বতের বিস্তীর্ণ এলাকা। ভূমিকম্পের জেরে মৃত্যু হয়েছে 53 জনের, এমনটাই জানা যাচ্ছে চীনা সংবাদ মাধ্যম সূত্রে। গুরুতর আহত অন্তত 68 জন। সময়ের সঙ্গে সঙ্গে হতাহতের সংখ্যা এবং মৃতের সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা। জোর কদমে চলছে উদ্ধার কাজ। মঙ্গলবারের এই ভূমিকম্প যেন উস্কে দিল অতীতের স্মৃতি। 2015 সালের এপ্রিল মাসের এক এমনই ভূমিকম্পে নেপালে 9000 মানুষের মৃত্যু হয়েছিল। ন্যাশনাল সেন্টার ফর সেসমিলজি সূত্রে খবর, মঙ্গলবার আনুমানিক সকাল 6:35 প্রথম ভূমিকম্প অনুভূত হয়। কম্পনের উৎসস্থল নেপাল তিব্বত সীমান্তের কাছে শিজাং। মাটি থেকে প্রায় 10 কিলোমিটার গভীরে কম্পন হয় রিক্টার স্কেলের 7.1 মাত্রায়। আর এই কম্পনের প্রভাব এসে পড়ে দিল্লি, বিহার সহ উত্তর ভারতের বিরাট অংশে। আতঙ্কিত হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েন আমজনতা। জানা যাচ্ছে প্রথম কম্পনের প্রায় 30 মিনিটের মধ্যেই আরও দুবার আফটার শক হয় ওই এলাকায়। মঙ্গলবার সকাল 7:02 4.7 মাত্রায় আফটার শক হয়। 5 মিনিটের মাথায় পুনরায় 4.9 মাত্রায় কেঁপে ওঠে শিজাং। এখানে কিন্তু শেষ নয়, পরপর আরও 3 বার লাগাতার আফটার শক হয় ওই এলাকায়। সব মিলিয়ে মঙ্গলবার সকালে মাত্র 1 ঘন্টার মধ্যে প্রায় 6 বার কম্পন অনুভূত হয় নেপাল তিব্বত সীমান্তে। আর এতে বিপর্যস্ত হয়ে পড়েছে দুই দেশের বিশাল এলাকা। ভেঙে গড়িয়ে গিয়েছে বাড়ি। ভাইরাল হয়েছে ধ্বংসস্তূপে পরিণত হওয়া সিকতাসে শহরের ভিডিও। চীনা সংবাদ মাধ্যম সূত্রে খবর, ভূমিকম্পে আপাতত 50 জনেরও বেশি মৃত্যু হয়েছে নেপাল এবং তিব্বতে। কম্পনের জেরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ডিংরি কাউন্টিং। অন্তত 62,000 মানুষ বসবাস করেন সেখানে। শুরু হয়েছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ক্ষতিগ্রস্ত এলাকায় প্রবল ঠান্ডার কারণে উদ্ধার কাজে বাড়ছে সমস্যা। আপাতত বিপর্যয় মোকাবিলায় সব রকমের চেষ্টা করার নির্দেশ দিয়েছেন জিনপিং। এদিকে পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে অনুভূত হয় এই ভূমিকম্প। মঙ্গলবার সকাল 6:35 নাগাদ এই ভূমিকম্প অনুভূত হয়। এই আবহে আতঙ্কের জেরে বহু জায়গাতেই মানুষ রাস্তায় নেমে পড়েন। এদিকে ভারতের বিহারের মধুবনী জেলায় বেশ শক্তিশালী কম্পন অনুভূত হয়েছিল। উত্তরবঙ্গ, বাংলাদেশের বহু জায়গায় কম্পন অনুভূত হয়। ভুটানেও কম্পন অনুভূত হয়। রিপোর্ট অনুযায়ী জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, 2 দিনাজপুরের মানুষ কম্পন অনুভূত করে। এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা, উত্তর 24 পরগনায় অনুভূত হয় এই কম্পন। এদিকে ভারতের রাজধানী দিল্লিতেও কম্পন অনুভূত হয়। তাছাড়া উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ এলাকায় এই কম্পনে আতঙ্কিত হয়ে পড়েন অনেকেই। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বহু জায়গাতেই এই ভূমিকম্পটি অনুভূত হয়েছে বলে জানা গিয়েছে। প্রথম কলকাতা ব্যুরো।